সকলকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনি কম টাকায় স্পিড বোর্ড কেনার কথা ভাবছেন? আমরা নিয়ে এসেছি বিভিন্ন রকম ফাইবার বোর্ড। লক্ষ্য করুন, আমাদের কাছে আছে বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের ফাইবার বোর্ড। সাধারণত কমলা এবং একই সাথে ব্লু দুটো কালারই কিন্তু স্পিড বোর্ড আমাদের কাছে হয়ে থাকে। আমরা আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব প্রযুক্তিতে এই ইঞ্জিনগুলো এই বোর্ডে সেট আপ করে আপনাদেরকে দেবো। লক্ষ্য করুন, আমাদের কাছে যে বিভিন্ন রকম ইঞ্জিন আছে, এর ভিতরে টুরিস্টও অন্যতম। এই ইঞ্জিনগুলো কিন্তু দামে খুবই কম। এটা সাধারণত তেল এবং আমরা মোবিল কাস্টমার একসাথে নিশ্চিত ইঞ্জিনে করবো এই ব্যবহার ট্রেসিং করতে হয়। ইঞ্জিন কেনার জন্য, কারণ হলো এই ট্রেসিং ইঞ্জিনগুলো ব্যবহার কিন্তু ভালো না এবং এর মেকানিক পাওয়া যায় না। একই সাথে তেল খরচ বেশি এবং গতিতে কিন্তু খুবই খারাপ, অর্থাৎ স্পিড চালালে গতি হবে না। এরপর যেটা দেখাচ্ছে এটা কিন্তু আমাদের ফরেস্টিং ইঞ্জিন। এই ফরেস্টিং ইঞ্জিনের মূলত তেল মোবিল আলাদা দিতে হয় এবং এর দুটো ক্যাটাগরি হয়, একটা শর্ট টেল এবং একটা লং টেল। এই শর্ট টেল ইঞ্জিনগুলোতে মোটামুটি গতি পাওয়া যাবে, কিন্তু সেই গতিতে কিন্তু আপনারা চাইলে এমন মনে হয় সন্তুষ্ট হতে পারবেন না। যদি আপনাদেরকে ইঞ্জিন ব্যবহার করতে হয় তাহলে সেক্ষেত্রে পরামর্শ হলো শর্ট টেল ইঞ্জিন আপনারা স্পিড এইটা বোর্ডের যে এবং ফিলটা একটা এখানে long পাবেন, কারণ হলো এই লং টাইম ইঞ্জিনের যে গতি আপনাদের সন্তুষ্ট করবে এবং লং টাইম ইঞ্জিনগুলো কিন্তু ব্যবহার খুব সহজ এবং এটার যে প্রোপেলারটা আছে এবং এটা কিন্তু খুব হেভি ডিউটি। আপনারা চাইলে আপনার এক টান দিয়ে ইঞ্জিন টেস্ট করে এই যে এই সিস্টেমে একদম মোটামুটি গতিতে চালাতে পারবেন এবং এই ইঞ্জিনে যদি আপনার ঘন্টাতে প্রায় 700 থেকে 800 গ্রাম আপনার হলো পেট্রোল কিন্তু এটা ব্যবহার করবে এবং একসাথে এই ইঞ্জিনগুলো কিন্তু মেরামত খুবই সহজ। তার মানে হলো ফরেস্টের যে ইঞ্জিনগুলো আপনারা সচরাচর পান না, এগুলোর আমাদের যে ইয়ে আছে মোটরসাইকেল মেকানিকগুলো যারা আছে তারা কিন্তু এই ইঞ্জিনগুলো সহজে মেরামত করতে পারবে এবং লক্ষ্য করুন প্রচণ্ড গতি হয় এই ইঞ্জিনগুলোতে, প্রচণ্ড গতি। আমরা যদিও আমাদের যে জায়গাটা সেটা কিন্তু একটু ছোটো জায়গা, মূলত গতিটা তুলে আমি আপনাদের দেখাতে পারলাম না এবং এই ইঞ্জিনগুলোতে যদি ব্যবহার করেন আপনারা আপনাদের যে নৌকাতে কিন্তু 8 থেকে 10 জন অনায়াসে উঠতে পারবে। 10 জন ওঠার পরেও কিন্তু ইঞ্জিনটা আপনার দমবে না, বরং আরও গতি বাড়বে। তো আপনারা যারা এই ধরনের স্বল্প পরিসরে স্বল্প টাকার ভিতরে স্পিড বোর্ড কেনার কথা ভাবছেন, তাদের জন্য এই বোর্ডটা কিন্তু আদর্শ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র বুকিং খরচ দিলে কুরিয়ারের মাধ্যমে এই বোর্ডগুলো সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।